হ্যালো গুড মর্নিং এভরিবডি আই এম গোয়িং টু রিসাইট ওয়ান পোয়েট্রি কবিতার নাম নূতন করে উৎস মুখের আবর্জনাগুলোকে দাও সরিয়ে একটা প্রচণ্ড ঢেউ সরিয়ে দিক যুগ যুগ ধরে জমে থাকা বদ্ধ আবর্জনাগুলো কোনো মতে দাঁতে দাঁত চেপে পড়ে আছে বাঁধ ভাঙা একটা প্রচণ্ড ঢেউয়ের প্রতীক্ষায় সবাই নীরব নিথর বুকে এক রাস জমে থাকা ব্যর্থতা নিয়ে বেঁচে আছে শুধু একটা ঢেউয়ের প্রতীক্ষায় স্তব্ধ জনরোষ ভেঙেচুর মার করে দিক হাজার বছরের জমে থাকা আবর্জনা গুলোকে প্লাবিত করুক মাঠ ঘাট মরু প্রান্তর মাটির তলায় চাপা পড়া শুকনো ফলের বীজগুলোকে আবার মাথা তুলে উঠতে দাও এতকাল একটু জলের অভাবে মুখ গুজে পড়ে আছে আবার ভোরের চাতক কোকিলকে ডাকতে দাও শুধু উৎস মুখের আবর্জনাগুলোকে দাও সরিয়ে আবার ভোরের চাতক কোকিলকে ডাকতে দাও শুধু উৎস মুখের আবর্জনাগুলোকে দাও সরিয়ে থ্যাংক ইউ সো মাচ ফর হিয়ারিং দিস পোয়েট্রি দিস ওয়াজ রিটেন থার্টি ওয়ান ইয়ার ব্যাক একত্রিশ বছর আগের লেখা আশা করি ভালো লাগবে মতামত থাকলে জানাবেন বাই বাই টেক কেয়ার